জানলা খোলা দেখে থমকে দাঁড়ালো, দুষ্টু হাওয়ায় ওড়া এলোমেলো সুর। আমার কানে কিছু বলতে এলো সে, হাত ছানি তার অজানায় বহুদূর। জানলা খোলা দেখে থমকে দাঁড়ালো, দুষ্টু হাওয়ায় ওড়া এলোমেলো সুর। নমস্কার, গান অন্তহীনে সকল বন্ধুকে স্বাগত জানাই। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে অতিথি হিসাবে আমরা কাকে পেয়েছি। ঠিকই ধরেছেন, আমরা মূলত সাধারণত এই সঞ্চালকের আসনে যাকে দেখে থাকি তিনি আমাদের সকলের অত্যন্ত প্রিয় একজন মানুষ। শুধু শিল্পী বলবো না, আমার কাছে তিনি অত্যন্ত প্রিয় একজন মানুষও বটে, শ্রীকান্ত আচার্য। শ্রীকান্ত দাকে পেয়েছি আমাদের অতিথির আসনে গান অন্তহীনে। আজকে তিনি একাধারে সঞ্চালক, এবং সঞ্চালক যখন অতিথি হয়ে আসেন আমাদের কাছে সেটা একটা উপরি পাওনা হয়। সেটা কেমন হবে আজকের এই পর্বটি দেখতে দেখতে হয়তো আমরা উপলব্ধি করব। ঠিক আপনারাও যেমন শ্রোতার আসনে আছেন, আমিও ঠিক আজকে শ্রোতার আসনেই। বাকিটা শ্রীকান্তদা বয়ে নিয়ে যাবে। আসবো শ্রীকান্তদার কাছে। ভালো লাগাগুলো যেহেতু মিলে যায় অনেক সময়, একদম সেই জন্য হয়তো তোর এই ওইখানে বসে থাকা, এই আমাদের এই গান ভালো লাগার শেয়ার করার কথাটুকু, এইটুকুই হয়তো আমাদের গান বাজনাকে টেনে বার করবে যতটুকু হয়। অনেক দিন আগে সুমনদার একটা গান শুনেছিলাম, কোথাকার বাউন্ডুলের ডাক, যত কাজ এমনি পড়ে থাক, অচেনা খেয়ালে ভরপুর মামুলি ছোট্ট একটা সুর। এটা হয় না, সুমনদা বলেছিলেন যে একবার আড্ডার মধ্যে যে অনেক সময় একটা ছোট্ট সুর সকালবেলা আমাদের কানে ঢুকলো, তারপর সেটাকে নিয়ে আমরা সারাদিন ধরে গুনগুন করলাম, আমাদের কাজের মধ্যে, চিন্তার মধ্যে, ভাবনার মধ্যে সুরটা থেকে গেল। কিন্তু সেই সুরটা কোত্থেকে এলো, কেই বা সেটা তৈরি করেছে, আমরা অনেক সময় সেটা ভাবি না। কিন্তু সেই সুরটা আমাদের সারাদিন ধরে আমাদেরকে একটা অদ্ভুত আবেশে ভরিয়ে রাখে। এটাও সেই রকম ধরনের একটা কনসেপ্ট। মানে জানলা খোলা দেখে থমকে দাঁড়ালো, দুষ্টু হাওয়ায় ওড়া এলোমেলো সুর, হয়তো সেই রকম একটা আপাত দৃষ্টিতে খুব অকিঞ্চিতকর, কিন্তু আমার কানে কিছু বলতে এলো সে, হাতছানি তার অজানায় বহুদূর। অর্ণা লিখেছিল আর জয় সুর করেছিল। একটুখানি শোনাই আর হ্যাঁ, নিশ্চয়ই। জানলা খোলা দেখে থমকে দাঁড়ালো, দুষ্টু হাওয়ায় ওড়া এলোমেলো সুর। আমার কানে কিছু বলতে এলো সে, হাত ছানি তার অজানায় বহুদূর। জানলা খোলা দেখে থমকে দাঁড়ালো, দুষ্টু হাওয়ায় ওড়া এলোমেলো সুর। শাওন মেঘের দেওয়া বৃষ্টি যেখানে পড়ে, ভেজা সেই মাঠে গান গাওয়া, টুকরো সুখের দেওয়া
একটু আদর ছুঁয়ে অভিমান জলে ভেসে যাওয়া, বলতে না পারা কথা বলে গেল সেই সুর, বলতে না পারা কথা বলে গেল সেই সুর, ভাসলো আকাশ অজানা বহুদূর, জানালা খোলা দেখে থমকে দাঁড়ালো, দুষ্টু হাওয়ায় ওরা এলোমেলো সুর, আমার কানে কিছু বলতে এলো সে, হাত ছানি তার অজানা বহুদূর, জানালা খোলা দেখে থমকে দাঁড়ালো, দুষ্টু হাওয়ায় ওরা এলোমেলো সুর। আহা, কিরকম একটা দুর্দান্ত মেজাজে আছো তুমি, মানে সেটা অন্তত শুরুতেই আমরা বুঝতে পারছি। আমি একটু শুধু একটা জায়গায় একটু বলি, এটা তো নদীর ছবি আঁকি অ্যালবামের গান, আমার যতদূর আমার মনে পড়ছে। ঠিকই বলেছিস, 2001। নদীর ছবি আঁকি 2001। 2001 নদীর ছবি আঁকি যে টাইটেল সংটা, যেখানে আমরা ছোট্ট প্রৈতিকে দেখেছি, তোমার কন্যাকে দেখেছি ভিডিওতে, তো সেই গানটা আমার বড্ড প্রিয় গান। সেই গানটা আমার যতদূর মনে পড়ছে সঞ্জয় বণিকের লেখা। একদম ঠিক বলেছিস। এই গানটা আমার একটুখানি বলি যে আমাদের সেলিমপুরের বাড়িতে সঞ্জয় তখন খুব ঘন ঘন আসে, গানের কথা লিখে দিচ্ছে, আমরা দেখছি একটু সুর করা যায় কি না, জয়কে দিচ্ছে। তো তখন আমার কন্যা দিঠি তখন খুবই ছোট, মানে প্রৈতি, ও তখন খুবই ছোট। তো ও আমরা ঘরে বসে কাজ করছি, ও এই দরজা সে দরজা দিয়ে উকি ঝুঁকি মারতো যে আমরা কী করছি দেখি। তো একদিন সঞ্জয় বলল যে শ্রীকান্তদা, আপনার মেয়ে উকি ঝুঁকি মারছে, ওকে দেখতে দেখতে না আমার কয়েকটা লাইন মনে এসছে, আমি লিখেওছি। আমি লেখাটা পড়ে খুব ভালো লাগলো। বললাম যে এটা কি জয়কে একটু দেখিয়েছো? তখন ভালো কোনো লেখা হলে আমার জয়ের কথাই মনে হতো, যে জয়কে একটু দেখাও না। বলে হ্যাঁ, আমি জয়দাকে দিচ্ছি। এবং জয় বড় সুন্দর একটা গান তৈরি করে দিল। অপূর্ব অপূর্ব, যেমন সুন্দর সুর আর তেমনি সুন্দর অ্যারেঞ্জমেন্ট, যেটা না বললে নয়। এই গানটা উদয় ফ্লুট বাজিয়েছিল এই গানে, এবং বেবিদা আমাদের শোভন মুখোপাধ্যায় কিবোর্ডস বাজিয়েছিলেন, সিদ্ধার্থ চ্যাটার্জি কাবু ও রিদম প্রোগ্রামিং করেছিল। আমারও খুব প্রিয় গান। তোর সাথে যে নদীর অনেক মিল, নদীর নামে তোকে যে তাই ডাকে, রোদ পড়লে নদীটা ঝিলমিল, তোকে ভেবে নদীর ছবি আঁকে, ছবি আঁকে। তোর সাথে যে নদীর অনেক মিল, নদীর নামে তোকে যে তাই ডাকে, রোদ পড়লে নদীটা ঝিলমিল, তোকে ভেবে নদীর ছবি আঁকে, ছবি আঁকে।
মেঘ দেখলেই মুখটা বেজার বন্ধ লেখা পড়া, ঢেউয়ের মতো আসছি বলে কখন যে দেশ ফাঁকে, রোদ পড়লে নদীটা ঝিলমিল, তোকে ভেবেই নদীর ছবি আঁকে, ছবি আঁকে। তোর সাথে যে নদীর অনেক মিল, নদীর নামে তোকে যে তাই ডাকে, রোদ পড়লে নদীটা ঝিলমিল, তোকে ভেবে নদীর ছবি আঁকে, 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 ছবি আঁকে। ইস, আমার এত প্রিয় গান এটা শ্রীকান্ত দা। আর আজকে একটু এটা না বলে পারছি না, তোমার সঙ্গী হিসাবে, তোমার সঙ্গীতের সঙ্গী হিসাবে আজকে যারা এসছেন, শুভেন্দু দা, কিবোর্ডে শুভেন্দু দাস, এবং গিটারে আমাদের আরেকজন অত্যন্ত প্রিয় মানুষ দীপাঞ্জন রায়, এবং তারা মোটামুটি তোমার ছায়াসঙ্গী বলা চলে আর কি। অসাধারণ ওরা বাজাচ্ছে, থাকলে ওরা একটু মানে কি একটা বলবো, আলাদা শক্তি পাওয়া যায় বোধহয় এবং কোথাও একটা। আমি একটু গান বাজনাটা একটু মিলেমিশে না করলে না আমার ভালো লাগে না। আসলে সেই মেজাজটাই তো আসল রাজা, সেই মেজাজ তৈরিতে তারা সাহায্য করেন একদমই সব তাই, একদমই সময়ের তাই, জন্য। একদমই তাই। মেঘের কথায় চলে এসেছি, বুঝলে, এবার একটু বৃষ্টিতে না গেলেই নয়। হ্যাঁ, মানে আমার বারবারই মনে হচ্ছে শ্রীকান্ত আচার্য মানে একটা গান সাংঘাতিকভাবে তোমাকে আষ্টে পৃষ্ঠে থাকে, বৃষ্টি তোমাকে দিলাম। কিন্তু এর বাইরেও তোমার এমন অসংখ্য বৃষ্টির অনুষঙ্গ দেওয়া গান আছে যেগুলো প্রত্যেকটা এক একটা মাস্টারপিস বলে আমার মনে হয়। আমি এরকম অজস্র গান পরপর বলে যেতে পারি। আছে এরকম, ডেফিনেটলি হয়ে গেছে, সেটা ঘটনাচক্রে হ্যাঁ, ঘটেছে। হয়তো মানে বৃষ্টি কি তোমার নিজের খুব প্রিয় বলে এই ঘটনাটা ঘটেছে, না কি একেবারেই কাকতালীয়? না, সেটা একটু কাকতালীয়ভাবেই ঘটেছে। আর হ্যাঁ, মানে বৃষ্টি বৃষ্টি ভালোবাসি, এবং বর্ষা ভীষণই ভালোবাসি। তুইও রবীন্দ্রনাথের গান করিস, আমিও একটু গাইবার চেষ্টা করি। আমরা সবাই জানি যে আমাদের রবীন্দ্রনাথের বর্ষার গানই আমাদের সব থেকে বেশি গাইতে প্রিয়, ভালো ভালো লাগে, লাগে, কেন একদম, জানি না। একদম। হ্যাঁ। যদিও আমাদের সত্যি কথা বলতে কি, কলকাতা শহরটা আমাদের ছোটবেলাতে যত সুন্দর লাগতো বৃষ্টিতে, এখন আমি জানি না শহরের কলেবর বৃদ্ধি হচ্ছে, হ্যাঁ, হ্যাঁ, কিন্তু বৃষ্টির রোম্যান্টিসিজমটা আমাদের এই শহরের মধ্যে সবসময় পাচ্ছি না। ঠিকই। মাঝে মাঝে মনে হয় শহর থেকে একটু দূরে গেলে, হয়তো একটু সবুজ মাঠ দেখলে বা একটু পাহাড়ে বৃষ্টি হলে, সেটা থেকে মিউজিক্যাল আর কিছু মনে হয় না। হ্যাঁ, সেটা একটা ভীষণভাবে ইন্সপায়ার করে, সেই ছবিগুলো ভেতরে থেকে যায়, এবং সেগুলোই হয়তো কখনো কখনো গানের ভেতর দিয়ে বেরিয়ে আসতে থাকে। তোমার কাছে বৃষ্টি দিন শোধনা হওয়া অনেক ঋণ, টাপুর টুপুর বাদলা দুপুর, আকাশ কুসুম অন্তহীন। তোমার কাছে বৃষ্টি দিন শোধনা হওয়া অনেক ঋণ, টাপুর টুপুর বাদলা দুপুর, আকাশ কুসুম অন্তহীন। তোমার কাছে বৃষ্টি দিন শোধনা হওয়া অনেক ঋণ।
মেঘের সাথে খেলেছি খেলা সকাল থেকে সারা বেলা মেঘের সাথে খেলছি খেলা সকাল থেকে সারা বেলা মেঘ আমারই পড়শি বাড়ির একটা মেয়ে উদাসী আকাশ কুসুম অন্তহীন তোমার কাছে বৃষ্টি দিন শোধ না হওয়া অনেক ঋণ হঠাৎ হাওয়ায় ইচ্ছে করে ইলিশে গুড়ি মুষল ধারে হঠাৎ হাওয়ায় ইচ্ছে করে ইলিশে গুড়ি মুষল ধারে এক নিমেষে দুকুল ভাসে উধাও আমার ছোট্ট দিন আকাশ কুসুম অন্তহীন তোমার কাছে বৃষ্টি দিন শোধ না হওয়া অনেক ঋণ টাপুর টুপুর বাদলা আকাশ কুসুম অন্তহীন তোমার কাছে বৃষ্টি দিন শোধ না হওয়া অনেক ঋণ। কি অপূর্ব শ্রীকান্তদা, মানে আমি শুনতে শুনতে এটাই ভাবছিলাম যে ডেলিভারি, মানে এটা তোমার কাছ থেকে এই এখানে বসেও সমানে শিখছি যে ডেলিভারি কত ছোট্ট ছোট্ট কিছু চেঞ্জ কিভাবে একটা গানের একটা চিত্র ফুটিয়ে তুলতে পারে। মানে এটা কিন্তু সত্যি তোমার থেকে শেখা, এত সফিস্টিকেটেড ভাবে শব্দগুলো বলা এবং এত সুন্দর উচ্চারণ, এগুলো নিয়ে নিশ্চয়ই তোমাকে এর আগে বহু মানুষ বহু কিছু বলেছেন এবং বহু বিদগ্ধ মানুষ বলেছেন। চেষ্টা করি উচ্চারণ তোরও, মানে উচ্চারণের ভেতর ডেপথ তোরও থাকে আসলে। এই যে অন্তহীন শব্দটা তুমি একবার এক এক রকম করে বলছো এবং সেটা রেকর্ডেও তাই বলেছো, এবং শোধ না হওয়ার অনেক, এই যে অনেক শব্দটার যে সত্যি অনেক বোঝাতে পারা, এটার সঙ্গে তোমার গলা, তার গভীরতা এবং উচ্চারণের গভীরতা, এই দুটোর ব্যালেন্স করে শব্দগুলো বলা, এটা কিন্তু এটা আমার মনে হয় যারা ওপারে রয়েছেন তারাও বোধহয় বুঝতে পাচ্ছেন যে আমি ঠিক কোন বিষয়টা ধরতে চাইছি। এটা কিন্তু আমার মনে হয় শ্রীকান্তদার একটা অসম্ভব একটা প্রচন্ড ভালো লাগা বিশেষত্ব, যেটা তোকে আমি একটু থামিয়ে দিয়ে বলি। আসলে আমরাও ধর, আমরা সকলেই, শুধু তুই নোস আমি নই, যারা অনুষ্ঠান আজকে দেখছেন শুনছেন, আমরা বাংলা গানের উচ্চারণ যাদের গান শুনে শিখেছি, মান্নাদার উচ্চারণ, হেমন্ত মুখোপাধ্যায়ের উচ্চারণ, সুমনদা, হ্যাঁ, ব্রিলিয়েন্ট উচ্চারণ, কিভাবে ওইগুলো এখনো ফলো করি, এখনো কোনো গানকে আবিষ্কার এবং পুনরাবিষ্কার করছি। ভীষণ ভীষণ সুন্দর, মানে সত্যি কিছু বলার নেই। কোন গানে যাবো বল? আমরা আমার সেই মাথার মধ্যে গিজগিজ করছে কয়েকটা বৃষ্টির গান, শ্রাবণের মেঘ ঝুলে আছে, মেঘ পিয়ন, আরেকটা আমার বড্ড প্রিয় গান বৃষ্টি ঝরে ঝরে মধুর। এই গানটা আমি বহুদিন আগে তোমার গলায় অনুষ্ঠানে শুনেছিলাম প্রথম, তারপরে আমি ক্যাসেট শুনি আর কি, তখন তো ক্যাসেট ছিল। এবং এটা অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের কথা, আমি সুর, সরি, অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের সুর, একটু শুনবো, আমার বড্ড বড্ড প্রিয় গান, লেখা ছিল এই গান। এবং খেয়াল করবি যে গানের যারা মুখরা, এরা অভিজিৎ কাকা বড্ড, এবং অভিজিৎ কাকা যখন প্রথম গেয়ে শুনিয়েছিলেন
সেটা আমার এখনও কানে বাজে। আমি ঠিক ওরকম গাইতে পারিনি, মানে ওনার মতো করে ঠিক গাওয়া যায় না আসলে। উনি এত চমৎকার গানটাকে রাখতেন, মানে যখন প্রথম শুনিয়েছিলেন, এই প্রথম শোনার এই অভিজ্ঞতাটা এখনও রয়েছে আমার মনের মধ্যে। এবং খেয়াল করবি যে গানের যেটা মুখরা, যেটা ওপেনিং লাইন, স্থায়ী যেটা, সেটাই কিন্তু গানের দ্বিতীয় অন্তরা। এটা ঠিক প্রথমে আমার যদ্দূর ধারণা, এটা বোধহয় গীতি কবিতা ভেবে লেখা হয়নি, প্রথমে একটা কবিতা ভেবেই লেখা হয়। আচ্ছা আচ্ছা। অভিজিৎ কাকা তাতে সুর করেন। বৃষ্টি ঝরে ঝরে মধুর দানা, আকাশ ঢাকে কৃষ্ণ মেঘের ডানা, কান্না ঝরে কার প্রিয়ঙ্গদা শ্যামাঙ্গী বর্ষার বরষা। বৃষ্টি ঝরে ঝরে মধুর দানা, আকাশ ঢাকে কৃষ্ণ মেঘের ডানা, কান্না ঝরে কার প্রিয়ঙ্গদা শ্যামাঙ্গী বর্ষার বরষা। দূরের আকাশ মেঘের পাড় বোলা, মেঘের ঘরে শয্যা পাতে ঘুমন্ত কল্পনা। দূরের আকাশ মেঘের পাড় বোলা, মেঘের ঘরে শয্যা পাতে ঘুমন্ত কল্পনা। কারে ছায়া মায়া, কারে ছায়া মায়া, বর্ষা মেঘ গড়ে আমার তিলোত্তমার কায়া। কান্না ঝরে কার প্রিয়ঙ্গদা শ্যামাঙ্গী বর্ষার বরষা। বৃষ্টি ঝরে ঝরে মধুর দানা, আকাশ ঢাকে কৃষ্ণ মেঘের ডানা, কান্না ঝরে কার প্রিয়ঙ্গদা শ্যামাঙ্গী বর্ষার বরষা। সূর্য ভাঙা লক্ষ মানিক জলে, মেঘের কপাট খোলে। সূর্য ভাঙা লক্ষ মানিক জলে, মেঘের কপাট খোলে। বৃষ্টি ঝরে অঙ্গ গলে, শ্যামাঙ্গী বর্ষার তিন কন্যার বেদনা মল্লার। বৃষ্টি ঝরে ঝরে মধুর দানা, আকাশ ঢাকে কৃষ্ণ মেঘের ডানা। বৃষ্টি ঝরে ঝরে মধুর দানা, আকাশ ঢাকে কৃষ্ণ মেঘের ডানা। কান্না ঝরে কার, কান্না ঝরে কার প্রিয়ঙ্গদা শ্যামাঙ্গী বর্ষার বরষা। বৃষ্টি ঝরে ঝরে মধুর দানা, আকাশ ঢাকে কৃষ্ণ মেঘের ডানা। কান্না ঝরে কার প্রিয়ঙ্গদা শ্যামাঙ্গী বর্ষার বরষা। প্রিয়ঙ্গদা শ্যামাঙ্গী বর্ষার বরষা। প্রিয়ঙ্গদা শ্যামাঙ্গী বর্ষার বরষা।
এসেছি আবার ফিরে সেখানে অচেনা পথে চেনা ঠিকানা এসেছি আবার এসেছি আবার ফিরে সেখানে অচেনা পথের চেনা ঠিকানা এসেছি আবার ফিরে সেখানে অচেনা পথের চেনা ঠিকানা তোমার শহর চেনে না আমায় তোমার শহর চেনে না আমায় বাহানা খোঁজা খোঁজে বাহানা এসেছি আবার ফিরে সেখানে অচেনা পথে চেনা ঠিকানা যেখানে যখন থেকেছি তখন সেখানে আমার কেটে গেছে দিন যেখানে যখন থেকেছি তখন সেখানে আমার কেটে গেছে দিন কাটেনি কেবল কাটেনি কেবল সন্ধেগুলো কাটেনি কেবল সন্ধেগুলো সঙ্গী ছিল সারাবখানা তোমার শহর চিনি না আমায় তোমার শহর চিনি না আমায় বাহানা খোঁজা খোঁজে বাহানা এসেছি আবার ফিরে সেখানে অচেনা পথে চেনা ঠিকানা এসেছি আবার ফিরে সেখানে অচেনা পথে চেনা ক্যা বাত আমি এই গানটা সবার সবার নিশ্চয়ই অত্যন্ত প্রিয় গান বলা বাহুল্য মুসাফিরানা এটা আমার মনে হয় তোমার তোমার ক্যারিয়ারে সাংগীতিক জীবনের একটা অন্যতম মাইলস্টোন এটা অন্তত আমরা মনে করি সেটা একটু বড় দাবি করা হয়ে না যাবে আমরা মনে করছি সেটা কারণ এই ধরনের কাজ এই যে একদম তোমরা মানে আমি তিনজনের কথা বলছি শ্রীকান্ত দা তো বটেই অবশ্যই কারণ এই কাজটা একা শুধু শ্রীকান্ত দার নয় একদমই নয় সেই সঙ্গে জয় সরকার এবং শ্রীজাত দা এই তিনজনের একটা কি বলবো একটা মিলিত ওরা তিনজনে এক হয়ে এই কাজটা করেছেন এটাই সবথেকে বড় কথা এবং এই এক হয়ে কাজ করার আসল সূত্রটা হচ্ছে আমাদের তিনজনেরই গজলের প্রতি ভালোবাসা আমরা একটু চেষ্টা করেছি যে অনেক রকম ফরম্যাট নিয়ে তো বাংলা গানের ভেতরে অনেক মানুষ অনেক দিন ধরে নিরীক্ষা করছেন গজলের ফরম্যাট নিয়ে বাংলায় আগেও নিরীক্ষা হয়েছে কাজী নজরুল ইসলাম করেছেন এবং আমাদের জটিলদার কিন্তু অদ্ভুতভাবে জটিলদার গানের মধ্যে কিন্তু গজলের খুব প্রভাব রয়েছে
আমরা একটু আমাদের মতো করে চেষ্টা করে দেখছি যে এভাবে বাংলা গান তৈরি করা যায় কিনা। এটাই সেই ফরম্যাটেরই একটা গান ছিল। অসাধারণ গান, এবং সেই সঙ্গে শুধু মুসাফিরানা মানে পার্ট 1 অ্যান্ড পার্ট 2, মুসাফিরানা 2তেও এমন কিছু গান ছিল, এমন কিছু গান আছে। আমাদের বোধহয় সত্যি আমাদের একটু অবকাশ নেই, সময় মনে হয় এটা কম হবে, আমাদের। একটু অন্য গানও ভাবছিলাম আর কি। আর জটিলদার কথায় আসলে, তুমি কি জটিলদার কোনো গান শোনাবে? নিশ্চয়ই, জটিলদার অনেক গানই প্রিয়, এবং জটিলদার পরিচালনায় আমার সৌভাগ্য হয়েছে যে একেবারে প্রত্যক্ষ পরিচালনায় আমি এখনো পর্যন্ত বেশ কয়েকটি গান, গোটা 4 গান আমি রেকর্ড করেছি। জটিলদা আমার প্রথম মৌলিক বাংলা গানের অ্যালবামের জন্য গান রেকর্ড করে আমাদের কম্পোজ করে দিয়েছিলেন। আমি তো বুঝি না ঠিক কবে বর্ষা কবে বসন্ত দিন, চোখে চোখ রেখে আমি দৃষ্টিবিহীন। তারপর একবার রেকর্ড করেছিলাম আমি হারাতে জানি, একবার খুঁজে পেতে জানি না। এবং বছর 3-4 আগে জটিলদার আরেকটা বিখ্যাত কম্পোজিশন, সেটা আমার অনেক দিন ধরে সেই গানটার প্রতি লোভ ছিল, সত্যি কথা বলতে। সেই গানটা কি আগে গেয়েনি? তোমার যেরকম ইচ্ছে, তুমি এই মুহূর্তে যেটা আমাদের কারণ শোনাতে তার ভেতরে, চাইবে। হ্যাঁ, তার ভেতরে একটা উত্তাপের কথা আছে, তার মধ্যে একটা আগুনের কথা আছে। বন্ধু যদি আসো, আগুন জেলে এসো, এখানে কিছু পোড়াতে হবে। বন্ধু যদি আসো, কিছু চৈত্র নিয়ে এসো, মিথ্যে ফাগুন ঝরাতে হবে। বন্ধু যদি আসো, আগুন জেলে এসো, এখানে অবুঝ সঞ্চয়, শুধু সঞ্চয়। যদি চুরি যায় সেই ভয়, শুধু সেই ভয়। এখানে অবুঝ সঞ্চয়, শুধু সঞ্চয়। যদি চুরি যায় সেই ভয়, শুধু সেই ভয়। বন্ধু যদি আসো, এক প্রান্তর নিয়ে এসো। বন্ধু যদি আসো, এক প্রান্তর নিয়ে এসো। এখানে অনেক হারাতে হবে। বন্ধু যদি আসো, আগুন জেলে এসো। বন্ধু আসবে কবে কখন জানি না, জানি না। বন্ধু আসবে কবে কখন জানি না, জানি না। কবে যে চিনব জীবন মরণ জানি না, জানি না। এখানে জীবন অস্থির, বড় অস্থির। কোথা যে উধা শান্তি দেবার সেই নীড়। এখানে জীবন অস্থির, বড় অস্থির। কোথা যে উধা শান্তি দেবার সেই নীড়। বন্ধু যদি আসো, সেই ঠিকানা নিয়ে এসো। বন্ধু যদি আসো, সেই ঠিকানা নিয়ে এসো। যেখানে সবাই দাঁড়াতে হবে।
বন্ধু যদি আসো, আগুন জেলে এসো, এখানে কিছু পোড়াতে হবে। বন্ধু যদি আসো, কিছু চৈত্র নিয়ে এসো, মিথ্যে ফাগুন ঝরাতে হবে। বন্ধু যদি আসো, আগুন জেলে এসো। গায়ে পুরো কাঁটা দিয়ে যাচ্ছে শ্রীকান্তদা। সেটাই জটিল, আমি তো গাইছি আর জটিলদার মুখটা মনে পড়ছে। সত্যি মানে জটিল আমাদের এই অনুষ্ঠানে এসছেন, আমাদের কি বলবো, তুই বললি যে তুই সঞ্চালক ইত্যাদি ইত্যাদি। জটিলদাকে এটা ভাবতে ভালো লাগছে যে গান গান অন্তহীনের অনুষ্ঠানে জটিলদাও এসেছিলেন। জটিলদাকে দুটি পর্বে আমরা পেয়েছিলাম। শরীর অসুস্থ ছিল, তবুও আমাদের ভালোবাসার ডাককে কিন্তু উনি উপেক্ষা করেননি। আমাদের হাতে বোধহয় সময় কমে গেল, বুঝলি? সময় ভীষণ কম। একটা গান একটুখানি হতে পারে। হ্যাঁ, মানে যে গানটা ছাড়া আমরা শেষ করতে পারবোই না, কারণ সবচেয়ে বড় কথা এইরকম ভাবে তোমাকে পাওয়াটা বারবার হতে থাকুক, এটাই চাইবে গান অন্তহীন। কারণ অজস্র গান বাকি রয়ে গেছে বন্ধুরা। হয়তো আপনারা সবাই প্রত্যেকেই মনের মধ্যে কিছু কিছু গান নিয়ে হয়তো স্বপ্ন বাঁধছেন, স্বপ্ন বুনছেন যে এই গানটা হলে কেমন হয়, ওই গানটা হলে কেমন হয়। আমার নিজেরই এখন অসংখ্য গানের কথা মনে পড়ছে, কিন্তু যে গানটি শ্রীকান্তদা গাইবেন এখন, সেই গানটি ছাড়া শ্রীকান্তদাকে আমরা কেন জানি না ভাবতে পারি না হয়তো। সেই গান দিয়ে আজকের গান অন্তহীন শেষ করব। আবার নিশ্চয়ই শ্রীকান্তদাকে আমরা পাবো, এই বাসনা নিয়ে, এই স্বপ্ন নিয়ে শেষ করব আজকের গান অন্তহীন। আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম। শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম। হৃদয়ের জানালায় চোখ মেলে রাখি, বাতাসের বাঁশিতে কান পেতে থাকি। হৃদয়ের জানালায় চোখ মেলে রাখি, বাতাসের বাঁশিতে কান পেতে থাকি। তাকে কাছে ডেকে মনে রাঙিনা বৃষ্টি তোমাকে তবু ফিরিয়ে দিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম।
রচনা। এ আমার স্বপ্ন সুখের ভাবনা, তোমার হাতে হোক রাত্রি রচনা। এ আমার স্বপ্ন সুখের ভাবনা, চেয়েছি পেতে যাকে, চাই না হারাতে তাকে। বৃষ্টি তোমাকে তাই ফিরে চাইলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম। শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছেই চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম। বৃষ্টি তোমাকে দিলাম। বৃষ্টি তোমাকে দিলাম। বৃষ্টি তোমাকে দিলাম। বৃষ্টি তোমাকে দিলাম।